কণ্ঠশিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক শাফিন আহমেদ মারা গেছেন। বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল ৬টা ৫০ যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৩ বছর। এসব তথ্য নিশ্চিত করেছেন তার ভাই সঙ্গীতশিল্পী হামিন আহমেদ। হামিন আহমেদ জানান, কনসার্টে অংশ নিতে সম্প্রতি যুক্তরাষ্ট্রে যান শাফিন। ২০ জুলাই শাফিনের একটা কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শো এর আগে অসুস্থ হয়ে পড়েন তিনি, যার কারণে বাতিল করতে হয় সেদিনের শো এবং হাসপাতালে ভর্তি করা হয় এই শিল্পীকে। হাসপাতালেই ধীরে ধীরে অকার্যকর হতে শুরু করে তার শরীরের বিভিন্ন অংশ এবং দ্রুতই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। কিন্তু সমস্ত চেষ্টা আর ভক্তদের ভালোবাসা পেছনে ফেলে শাফিন পাড়ি দিলেন অন্য লোকে। শাফিন আহমেদের জন্ম ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। এই পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মায়ের কাছে শিখেছেন নজরুল সঙ্গীত। তারপর সেখান থেকে যান লন্ডনে। সেখানেই শাফিনের পরিচয় ঘটে পাশ্চাত্য সঙ্গীতের সাথে। সঙ্গীতের নতুন এই ধারার প্রেমে পড়ে যান শাফিন এবং গড়ে তোলেন স্বপ্নের ব্যান্ড দল মাইলস, যা দেশের শীর্ষ ব্র্যান্ডের একটি। এই ব্র্যান্ডের ৯০% গান শাফিন আহমেদের কণ্ঠে সৃষ্টি হয়েছে, পেয়েছে তুমুল জনপ্রিয়তা। তিনি কণ্ঠের পাশাপাশি ব্যান্ডটির বেজ গিটারও বাজাতেন। শাফিন আহমেদের গাওয়া তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম, ফিরে এলো না, হ্যালো ঢাকা, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন ইত্যাদি। মরিয়ম মিম, ঢাকা পোস্ট।